ভিডিওটা কর চুপ। আমরা সকলেই জানি এখন পরিবেশ কতটা এখন খারাপ হয়ে গেছে। আমরা আমাদের নিজেদের জন্যই আমরা নিজের দোষে নিজেদের ভুগছি। এই পরিবেশকে আমরাই নষ্ট করেছি। সেখান থেকে দাঁড়িয়ে আমাদেরকে প্রত্যেকের উচিত যে অন্তত সবসময় একটু কিছু হলেও গাছের প্রতি একটু যত্ন নেওয়া, যত্নশীল হওয়া। কেননা আমরা একটা কথা ভুলে যাই, মানুষ যখন ক্লান্ত হয়ে পড়ে সে কিন্তু বটগাছের তলাতেই আশ্রয় নেয়। কিন্তু সেই বটগাছ, হ্যাঁ সেটা অনেক পুরনো গাছ, সেটা প্রাচীনকালে কেউ না কেউ তো পুঁতেছিল, কিন্তু আজকে মানুষ সেই গাছগুলোকে কেটেই বড় বড় ইমারত, রাজরথ, তারপরে বড় বড় রাস্তা এগুলো তৈরি করছে। হ্যাঁ মানছি, জীবনের চলার পথে এগুলো সব কিছুই দরকার, কিন্তু তবুও এই গাছগুলোকে আমরা নিজের হাতেই মারছি। আজকে এত বিশ্ব উষ্ণায়ন কেন? কেন আজকে মানুষ নিজের দোষের জন্যই নিজের কবর নিজেই মানুষ ঘুরেছে। এখানে আমরা পরিবেশকে দোষ দিই, আজকে বৃষ্টি হচ্ছে না, আরে বৃষ্টিটা কী করে হবে? আমরা তো সব গাছ কেটেই ফেলেছি নিজের হাতে, আর আজকে আমরা সেই গাছকেই অবহেলা করছি, সেখান থেকে বড় বড় ফ্ল্যাট বানাচ্ছি। সত্যি কথা বলতে, হ্যাঁ ফ্ল্যাট এগুলো সব বিলাসিতা ঠিক আছে, কিন্তু এগুলো কখনো একটা মানুষের জন্য সেটা বিশ্রাম হতে পারে না। সবার আগে ভাবতে হবে যে আমরা প্রকৃতির সৃষ্টি, প্রকৃতি আমাদের মা, আর আমরা সেই মাকেই অবহেলা করছি। সে সবসময় এটাই মাথায় রাখতে হবে, আমাদের পরিবেশ বাঁচাতে গেলে এই যে এখন আমরা কী করছি, আমরা আমাদের এখন একটুখানি বৃষ্টির জন্য এত হাঁসফাঁস করছি। কেন করছি বলো? আমরা নিজেরাই তো নিজেদের জন্য দোষী, তা আমরা কেন হাঁসফাঁস করবো না? কেন হাঁসফাঁস তো আমাদের তো এটা উচিত। আমরা পরিবেশকে কাঁদিয়েছি, পরিবেশ এবার আমাদের কাঁদাচ্ছে, এটা তো বাস্তবতা না? যে যেমন করবে তার ফল তেমন আসবে। সবসময় আমরা পরিবেশের বিরুদ্ধে গিয়ে কাজ করেছি, পরিবেশকে কখনো বোঝার চেষ্টা করি। তো সেখান থেকে পরিবেশ আর আজকে আমাদেরকে চালতে দিচ্ছে, আজকে আমাদেরকে সেভাবেই এগোতে হবে। তাই এই সারাদিন অফিস কাজকর্ম শেষে এই যেটুকুনি সময় পাই, এই আমার এই ছোটো ছোটো ছাদের বাগান নিজের হাতে করা, এই বাগানের প্রতি একটু যত্নশীল হই। এই গাছটাকে এখন আমি জাস্ট একটু স্থান পরিবর্তন করছি। গাছটা অনেক দিনে পুরনো হয়ে গেছে, আর তার জন্য গাছটাকে একটু আমি অন্য জায়গায় শিফট করছি। ফুল হচ্ছে না বলে গাছটা একটু নতুনত্ব পদ্ধতি ভাবলাম ট্রাই করি।